খুব একটা জল নাই রাস্তায়, খুব একটা জল নাই। মেন রোড দিয়ে যাচ্ছে, ওই যে যাচ্ছে ডুমলা। জমিটা দেখা যাচ্ছে কি? এই দেখ, এই আরেকটা নৌকা। ফাঁকা জায়গাটা এটা ভাঙছে না? হ্যাঁ, তাহলে দুটা ভাঙছে, একটা এটা আর একটা ওইটা। ওদিকে ওদিকে এই যে কিনা পাশে যা খালি বাদ ভাঙা ভিডিও করবে তাহলে সামনে যেতে হবে। এই ভাঙাটা আমার কাছে আছে, এই ভিডিওটা যখন বলটায় নাম গিয়েছিল বুঝা আছে, দেখ ওই জায়গা বুঝতে পারছি। এমন টাইমে আসতে দিলাম। ওটা রাস্তাটা তো গাড়ি নিয়ে চলে আসছিলাম, কালভারটা ভেঙে গেছে। জলটা যে উঁচু থেকে নামতেছে দেখে বোঝা যাচ্ছে, ওই জায়গাটা উঁচু আছে। বেড়া দেওয়া ছিল, এগুলো বাড়িতে লোকও নাই, সব মাদ্রাসায় উঠে আছে। এখানটা কেউ নাই, ইনভেস্টিগেশন ওখানেই যাচ্ছে আমার। তোমার এই বাঁধটা ভাঙছে মানে আগে লোক বাঁচছে, এইটার জন্য বেঁচে গেছে। তারপরে ওইদিকে যখন ওই বাচ্চারা তিনটা দেখছি না, রায়গঞ্জটা ঢুকলো কেন জানো? পাম্পের ওখানটা সেটা গেট পাসটা না খুলে তাহলে ওইখানটা ঢুকতো না জানো? ওই তো ওটা তো গেছে ওইখানটা জলের ধাক্কা মেরে ওই বাসটা ভেঙে গেছে। যায়নি, ওটা ওখান থেকে হয়েছে, এমনিতে লিকেজ হচ্ছিল ওখান থেকে, উপর থেকে ওটা ছিল Total village is underwater. এই বাড়িগুলোর অপরাধের বিষয় দেবো বিশাল ওই লোকটা এখানে একটা শ্মশান আছে।